এটা চায়না, এটা মিউজিক এবং লাইট সিস্টেম। এটা খুবই ভালো। আপনার পোল্ট্রিও মারবে, খুব ভালো কোয়ালিটি। স্প্রিং এত ভালো যে আপনার পোল্ট্রি মারে। তো এটার মধ্যে এই যে কালার আছে, অনেক কালার আছে। ছবি দিবেন ইনশাআল্লাহ, এই মালগুলো সেটা সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের একটু বেশি মাল নিলে আপনারও ট্রান্সপোর্টের কস্ট। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই। আপনি তো সবসময় দেশি মাল দেখান, আজকে কিছু চায়না মাল দেখান আমাদের। আসলে আমার কাছে চায়না অনেক অনেক কালেকশন আছে। তো আশা করি কিছু চায়না মালের কালেকশন আপনাদের দেখাইতে হবে। যেমন ধরেন এখানে একটা একটা গাড়ি আছে আপনার, বান্দর, পোল্ট্রি বান্দর বলে এটাকে। দেখেন এটা চায়না, এটা মিউজিক এবং লাইট সিস্টেম। এটা খুবই ভালো মানের এবং ভালো চলে। এটা বর্তমানে আমরা 180 টাকা বিক্রি করতেছি। তারপর এটা 5 টাকা 10 টাকা বাড়ে, যেহেতু চায়না মাল এটা একটু বাড়ে। এটা আপনাদের একটু চালিয়ে দেখেন, না দেখলে আপনারা আসলে বুঝবেন না যে এটা কি কি পরিমাণের ভালো কোয়ালিটি। দেখেন এখানে সেন্সর সিস্টেম, সাউন্ড সাউন্ড করতেছে, দেখতে পাচ্ছেন সাউন্ড হোল্ডিং। এটা একটু দেখেন নিচে আপনি ছাড়েন এই যে ভাই এখানে দেখি। রাখি, দেখেন দেখতে পাচ্ছেন যে খুবই ভালো মানের, চায়না মানের মধ্যে খুবই ভালো। এটা খুবই ভালো চলতেছে এখন বর্তমানে। আশা করি আপনারা এটা আমাদের কাছে সুলভ মূল্যে পেয়ে যাবেন। তারপর আপনি এই যে এই এই আরো আপনার চায়না মালের মধ্যে আরো একটা কোয়ালিটির মাল আছে, আপনারা এটাও দেখতে পারেন। যেমন এই যে গাড়িগুলা, ফিকশন গাড়িগুলা মাত্র 120 টাকা। এগুলো চায়না মাল। আপনি ভালো করে জানেন যে চায়না মালের দাম একটু ওঠানামা করে। এটা খুব ভালো ফিকশন, আপনি দেখেন অনেক উন্নত মানের এবং ভালো ফিকশন। এবং এটা গাড়িটাও খুব ভালো, পুলিশ সিটি পুলিশ বলে। এটা এই যে দেখেন অনেক অনেক কালেকশন আছে আমার কাছে। এটা আপনি আমাদের আমাদের কাছে থেকে নিতে পারবেন। দেখেন এই যে একটু দেখাই দর্শকদের যে কি পরিমাণ ভালো ফিকশন, আপনি একটু দেখেন। আপনার পোল্ট্রি শুদ্ধ মারে। এটা আপনার স্পিড বেশি হলে আপনার পোল্ট্রিও মারবে। খুব ভালো কোয়ালিটির আপনার এই মালটা আমাদের কাছে পেয়ে যাবে। এই মালের খুবই ভালো কালেকশন আছে, পেয়ে যাবেন। তারপরে যে আমাদের কাছে এখন বর্তমানে পুরো কার্টুন, দেখেন এই যে কার্টুনের বারবি বল আসছে। এবং সাইজ দেখছেন, সাইজ এই দেখেন কত বড় সাইজ। আমাদের কাছে এটা পেয়ে যাবেন মাত্র 480 টাকা। তারপরও ওঠানামা করে আপনাদের দাম যখন যে রেট থাকবে এই রেটে চায়না মাল দেওয়া হবে। চায়না মাল আপনারা জানেন যে অনেক সময় 10 টাকা বাড়ে, 10 টাকা কমে। তারপর যেমন এই যে এখানে আমাদের আরো কিছু গাড়ি আছে, যেমন এই যে একটা গাড়ি মাত্র 120 টাকা। এটাও ফিকশন চালিত, এই যে ফিকশন। এবং এটা মাথাও এই যে দেখেন, মাথাও হিলবে। এই চায়না মালটাও খুব ভালো। দেখেন আপনি মানে পোল্ট্রি সব করে মারি, স্প্রিং এত ভালো যে আপনার পোল্ট্রি মারে, পোল্ট্রি আপনার ফিকশন চালিত। আপনার এই যে এইভাবে ধরে ঘষা দিলে এই যে দেখেন, এই যে অনেক সুন্দর, মাথাটাও হিলে। এই দেখেন মাথাটাও আপনার হিলে। এই মালটাও আমাদের কাছে ভালো কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। আপনারা এটা আমাদের কাছ থেকে নিবার। তার আমি কিছু এই চাবির মাছ দেখাই, মানে চাবির মধ্যে এই যে দেখেন চাবির অনেক কালেকশন আমাদের কাছে আছে। আপনার এই যে এই একটা চাবি ফিশিং, তারপরে একটা আপনার মৌমাছি, তারপরে যে আপনার পাখি, তারপরে যে ডাইনোসর, তারপর আপনার খরগোশ, এগুলো বিভিন্ন ইয়ের আছে। আপনারা একটু আপনাদের একটু চালিয়ে দেখাই। এগুলো আপনার 85 টাকায় পেয়ে যাবেন। 5 টাকা উঠানামা করতে পারে ভাই। এই যে 85 টাকার মধ্যে আমাদের কাছে এটা এটা পেয়ে যাবেন। দেখাই আপনাদের, আপনারা দেখেন এগুলা খুবই ভালো মানের এবং ভালো। আপনি দেখে শুনে আপনি নিতে পারবেন। এই যে দেখেন এগুলা বিভিন্ন রকম সুন্দর এবং খুবই সুন্দর। আপনার এই যে আপনার খুবই সুন্দর, বাচ্চাদের খুবই পছন্দ হবে। চায়নার মধ্যে খুবই ভালো কোয়ালিটির মাল। এগুলো বাচ্চাদের খুবই পছন্দ হবে। আপনি দেখেন এই আপনার বিভিন্ন রকমের আছে, আপনি যেটা পছন্দ আপনি ওইটাই আমাদের কাছ থেকে এটা এটা নিতে পারবেন। আশা করি আপনারা নিলে চায়নার যে কালেকশন, সব কটা কালেকশন এখন বর্তমানে খুব ভালো চলে। আপনারা এটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তারপর আপনাদের চায়না মালের মধ্যে আরেকটা কালেকশন দেখাই, যেমন এই যে চায়না ফিশিং। এটা এই এটা দেশীয় হয় আবার চায়না হয়। আমার এটা চায়না। আপনি এটা দেখতে পারেন, খুবই সুন্দর। এই যে মাছ মানে লাইটিং সিস্টেম প্লাস মিউজিক সিস্টেম, এটা আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। আপনি মনে করেন এটার এই খুবই সুন্দর এবং ভালো ভালো মানের।
আপনার এটা আমাদের কাছে আছে। এই যে একটু হালকা দেখাই, একটু দেখান, এটা আপনার এখানে এখানে চলবে এইভাবে। এটা আপনার আমাদের কাছে আপনার এই যে পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে আছে একটা আনকমন খুবই সুন্দর মাল, আপনার ডাইনোসর। এই যে দেখেন, প্রথমে দেখতে দেখাও, প্রথমে কিরকম দেখবে, এই যে বক্সের মধ্যে এরকম, এটা খুললে এই যে এরকম হয়েছে, এই যে ডাইনোসরের মতো হাত পা, এই যে মুখ ই করে আপনার খুবই ফিকশন চালিত। এটা 120 টাকা, কিন্তু এটার দাম মানে সব চায়না মালেরই আপনার একটু দাম ওঠানামা করবে। তারপর আপনার এই যে দেখেন, মানে এত ফিক্স মানে স্পিড ফিকশন যে কিনা আপনার এই যে দেখছেন, ডাইনোসরের এটা দেখাও, মুখটা দেখাও, বুঝছো? পুরো একদম অরিজিনাল ডাইনোসর, ফিকশন চালিত আপনার ডাইনোসর। এটা আপনাদের ভালো কালেকশন আমাদের কাছে এই যে আপনার পেয়ে যাবেন। তারপরে এই যে আমাদের কাছে আছে একটা এই চায়না, এটা বর্তমানে আপনার 90 টাকা বিক্রি করতেছে, এইটাও 5 টাকা উঠানামা করে। চায়না পাজেল, মানে আজকে শুধু খালি একটু চায়না মালই বেশি দেখাইতেছি, তারপরে লাস্টে একটা বাংলা মালের একটা দেখায়া তারপর আপনার ই করবো, শেষ করবো। তারপরে এই যে আমাদের কাছে একটা আছে আপনার এই যে রল, আমাদের কাছে আছে একটা রল। রলটা আপনি এটা আমাদের কাছে অতি কম দামে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার এটা হচ্ছে সেন্সার হেলি, রিমোট হেলির মতো এগুলা আর কি আমাদের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার যত যেটা সুইচে দিয়ে ই করলে এই যে এইভাবে ঘুরে দেখেন, অনেক সুন্দর, এটা বাচ্চাদের খুবই পছন্দ হবে। এটা এখন বর্তমানে আমরা 320 টাকা বেচতেছি, এটাও 5 টাকা 10 টাকা ওঠানামা করে, যেহেতু চায়না মাল, চায়না মাল একটু ওঠানামা করবে। এই যে দেখেন, একটু ছাড়েন ভাইয়া দেখি। আচ্ছা, এই যে ছাড়লে আপনার সেন্সার সিস্টেম বাড়ি খেলে আপনার পড়ে যাবে, এটা আবার বাড়ি খেলে পড়ে যাবে, আবার আপনার সুইচ অফ করে আবার অন করে রাখবেন, আপনার অটোমেটিকলি আবার এটা চালু হয়ে যাবে। এটা এই যে এখানে সুইচ দেওয়া আছে, এই যে সুইচটা এখানে দেওয়া আছে, এই সুইচটা আপনি অন করলেই আপনার এই যে ধরে রাখলেই এই যে দেখেন, মানে ছেড়ে দিলে আসলে উড়ে যাবে, ছেড়ে দিলে উড়ে যাবে, এই করে ছাড়ছি না। এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে এই যে এটার মধ্যে কালার আছে, কালার দেখো, এটার মধ্যে এই যে কালার আছে, অনেক কালার আছে। তারপর আপনি আমাদের কাছে পেয়ে যাবেন এই যে মেরিগো। মেরিগো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যত প্রয়োজন হয় আপনি মেরিগোটাও আমাদের কাছে পেয়ে যাবেন চায়নার মধ্যে। তারপর চায়নার মধ্যে আপনার চায়না 24 পিসের পাজেল টাজেল, এগুলো মোটামুটি সব মালই চায়নার মধ্যে আছে। তারপর আপনাদের আরেকটা মাল দেখাই, এই মালটা হলো আপনার এই যে রোবট। রোবট এটা এটা মাঝে মাঝে মার্কেট আউট অফ স্টক হয়ে যায়, এটা সবাই জানেন। এই রোবটটাও আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। এই রোবটটার মধ্যে এই যে দেখেন, এটা এই যে বাড়ি খেবে দেখেন, এটা আপনার আমাদের কাছে আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যখন যেটা প্রয়োজন হয় দেখেন। আবার এটা ঘুরতে ঘুরতে এই যে এটা ঘুরতে ঘুরতে আবার এই যে পুরো গাড়ির মতো হয়ে গেল, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা চায়না, এটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর আপনার আমাদের কাছে আসলে মালের অভাব নেই তো ভাই, কত মাল দেখাবো। তারপর আপনাদের একটু আমি এই যে হালকা পাতলা আমাদের একটু দেশি মালের ইটা দেখাই। যেমন এই যেখানে আছে অ্যাঞ্জেল ডল, এটা আমাদের কাছে পেয়ে যাবেন 340 টাকায়। তারপরে যে পাজেল বক্স তারপরে যে সেট 70 টাকা সেট মাল। তারপর বেকু 70 টাকা বেকু। তারপর ট্রাক, মিনি ট্রাক 38 টাকা, এরকম বিভিন্ন ট্রাক আপনি পেয়ে যাবেন। এগুলো সব আগের ভিডিওতে রেট বলার কারণে আপনাদের বললাম না, আপনাদের যেটা এই হবে আপনার ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমোতে আপনি ই করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটু সবাই মালগুলো দেখো ভাইদের। এগুলো আপনার দেশি সব মাল, এগুলো আপনার যেটার রেট আপনার জানতে হবে, আমাদের জাস্ট ইমো নাম্বার আছে, ইমো নাম্বারে আপনার নক দিলেই আমাদের সব মালের রেটগুলা আপনি অটোমেটিকলি পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের মাল নিতে কোনো অসুবিধা হবে না। আমাদের কাছে সব কোয়ালিটির মাল পাবেন, বা কোনো মাল আপনি মার্কেটে পাচ্ছেন না, আমাদের কাছে ছবি দিবেন, ইনশাল্লাহ এই মালগুলো আমরা কালেকশন করে আপনাদের দিতে পারবো। আমাদের একসে এক মনে করেন আপনার মাল মাল আছে। এবার এই যে এইগুলো হলো মেলার কাস্টমারের সাইট, এগুলো সব ছোট ছোট মাল, মেলা যারা বিক্রি করে তাদের জন্য এই সব মালগুলো আপনি পেয়ে যাবেন। ছোটখাটো
সব মালগুলা এখানে আমাদের কাছে আছে। তারপর আমাদের কাছে 20 পিসের পাতা কুন্ডা আছে। তারপর আপনার এই যে ক্রাম বোর্ড 40 টাকা থেকে নিয়ে শুরু করে 70 টাকা দামের পর্যন্ত ক্রাম বোর্ড আমাদের কাছে পেয়ে যাবেন। তার পিভিসি মালও আছে আমাদের কাছে হিউজ পরিমাণ। পিভিসি মাল প্রয়োজন হলেও আপনি আমাদের কাছ থেকে কম মূল্যে আপনি পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে আছে এই যে এই সেট মালগুলো আমাদের কাছে আপনি কম মূল্যে পেয়ে যাবেন। আশা করি আপনারা ভালো মান খেলনা মদিনা টয়ের থেকে পেয়ে যাবেন। আপনারা আমাদের কাছ থেকে মেলার যে কাস্টমার আছে তারা ডিসকাউন্টের মাধ্যমে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় হোলসেল দিয়ে থাকি। আমরা পাইকারি মাদার হোলসেলার। আমাদের কাছ থেকে আপনি হোলসেল কিনে আপনি হোলসেল বিক্রি করতে পারবেন। আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনারা গ্রামগঞ্জে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন, ভালো লাভবান হবে। খেলনা ব্যবসায়ী একটা ব্যবসা যেটা খুচরা বাজারে দ্বিগুণ লাভ করা যায়। আশা করি আপনারা যে কোনো পরামর্শ বা আমাদের ইউটিউব চ্যানেল আছে মদিনা টয়, সেটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ইয়ের মধ্যে এই কমেন্টে আপনাদের পরামর্শ দিবেন। এবং খেলনার যে কোনো দাম জানতে হলে আমাদের যে ইমো নাম্বারগুলো আছে ইমো নাম্বারে যোগাযোগ করলেই আপনারা খেলনার দাম জেনে যাবেন। আর যারা খুচরা নিতে চাচ্ছেন তারা আপনার দোকানে এসে আপনার 2 পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা অনলাইনে বা ট্রান্সপোর্টের মাধ্যমে খুচরা বিক্রি করে থাকি না। আর আমরা যেহেতু মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে কার্টুন নিলে আপনার 100% কোম্পানি রেটে পাবেন। আর সবচেয়ে বড় কথা হলো আপনি 3-4 হাজার টাকার মালও আমাদের কাছ থেকে নিতে পারবেন, কিন্তু 3-4 হাজার টাকার মাল নিলে আপনার ট্রান্সপোর্টের কস্ট দিয়া পোষাবে না। এই কারণে আপনি একটু বেশি মাল নিলে আপনারও ট্রান্সপোর্টের কস্টটা পোষাবে, আমরাও ভালো এই মালটা সেল দিতে পারবো। তো আশা করি যে কোনো পরামর্শ বা পণ্যের যে কোনো দাম জানতে হলে আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। মদিনা টয় আপনাকে ধন্যবাদ। আমাদের এখানে দেশি ও চায়না খেলনা এবং হকার্স খেলনা আইটেম খুচরা ও পাইকারি মূল্যে পাওয়া যায়। ঠিকানা 34 সোয়ারিঘাট, আলম মার্কেট, দ্বিতীয় তলা, চকবাজার, ঢাকা।